আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছেই নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের ভিডিওর টপিক হলো HP G3 8450840 এই মডেলের ল্যাপটপটি হঠাৎ করে পাওয়ার চলে। এখন আমরা দেখাবো কিভাবে পাওয়ার রিপেয়ার করতে হয়। কিভাবে রিপেয়ার করতে হয় ইজিলি আমরা দেখিয়ে দিব, এবং আপনি যদি কোথা থেকে রিপেয়ার করবেন আমরা আপনাকেই ফুল ডিটেলস দিব। চলুন দেখে নেওয়া যাক আমাদের সম্পূর্ণ ভিডিওটি। আমরা প্রথমে ল্যাপটপের ব্যাক কাভারটি খুলে নিব। দেখুন ভিউয়ার্স, আমরা এখন পাওয়ার কেবল দিয়ে চেক করব, পাওয়ার অ্যাডাপ্টার দিয়ে। দেখুন আমাদের পিসিতে লাইট আসে না, দেখুন পাওয়ার আসে না, আমাদের পাওয়ার অন হচ্ছে না, আমাদের মাদারবোর্ডটি শর্ট হয়ে গিয়েছে। এখন আমরা মাদারবোর্ডটি শর্ট হয়ে গিয়েছে কিভাবে বুঝবেন? যখনই আপনি মাদারবোর্ডে পাওয়ার দিবেন তখন বুঝতে পারবেন, এবং আপনি ল্যাপটপের ব্যাটারিটি খুলে আবার কানেক্ট করে দিবেন। তাহলে দেখুন মাঝে মাঝে যদি শর্ট হয়ে যায়, ব্যাটারি খুলে এবং র্যামগুলো খুলে আপনি আবার লাগাবেন, তাহলে দেখবেন অটোমেটিক্যালি পাওয়ার চলে আসে। কেননা এই পিসিগুলো র্যাম ব্যাটারি অটোমেটিক্যালি শর্ট হয়ে গেলেই আপনি পাওয়ারটি দিচ্ছে না। চলুন দেখে নেওয়া যাক। আমরা এখন ল্যাপটপের ব্যাক কভারটি খুলবো, স্ক্রুগুলো খুলে নিচ্ছি। আপনারা স্ক্রুগুলো দেখে শুনে সবগুলো স্ক্রুগুলো খুলে দিতে হবে। আমাদের স্ক্রুগুলো খোলা হয়ে গিয়েছে। হ্যালো ভিউয়ার্স, আমাদের ল্যাপটপের ব্যাক কভারটির স্ক্রুগুলো আমরা সবগুলো খুলে নিয়েছি। এখন আমরা ব্যাক কভারটি খুলে নিব। চলুন দেখে নেওয়া যাক। হ্যালো ভিউয়ার্স, আমাদের ব্যাক কভারটি আমরা খুলে ফেললাম। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন দেখুন ভিউয়ার্স, র্যামটি হচ্ছে 16 GB র্যাম DDR4 SSD। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন মাদারবোর্ডটি খুলবো। মাদারবোর্ডের পিছনের এক সাইডেই খুলতে হলে ফ্রেমগুলো খুলতে হবে। দেখুন মাদারবোর্ডটি খুলতে হলে আলাদা আরও একটি ফ্রেম আছে, ফ্রেমটি খুলতে হবে। ফ্রেমটি খোলার পরেই সম্পূর্ণভাবেই মাদারবোর্ডটি খুলে আসবে। দেখুন ফ্রেম খুলতে হচ্ছে একটি স্টিল বডি ফ্রেম, এটা অবশ্যই খুলতে হবে। মাদারবোর্ডটি খোলার সময় দেখুন, ফ্রেমটি খোলার সময় অবশ্যই কেয়ারফুল থাকবেন যেন আপনার মাদারবোর্ডটি ড্যামেজ না হয়ে যায় এবং ভেঙে না যায়। দেখুন প্রতিটা স্ক্রু খুললেই আলাদাভাবেই আপনার ফ্রেমটি খুলে আসবে। দেখুন ভিউয়ার্স, আমরা ফ্রেমটি খুলে ফেললাম।
খুবই ইজিভাবেই আপনারা খুবই সাবধানতার সাথেই মাদারবোর্ডটি খুলবেন, মাদারবোর্ডটি ফ্রেমটি খুলবেন। এখন আমরা মাদারবোর্ডটি খুলে নিব ল্যাপটপ থেকে। এখন আমরা ডিসপ্লে কানেক্টর এবং ওয়াইফাই কানেক্টর সবগুলো কানেক্টরগুলো আপনারা আগে খুলে নেবেন, ডিসকানেক্ট করে নেবেন। অবশ্যই ডিসকানেক্ট করতে হবে, না হলে আপনার রিবনগুলো নষ্ট হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আপনাকে কিবোর্ডটিও খুলে নিতে হবে। সবার আগে কিবোর্ডটি খুলে নেবেন। কিবোর্ডের স্ক্রুগুলো আছে কি না, লাগানো আছে কি না, কিবোর্ডের স্ক্রুগুলো খুলে তারপর আপনি কিবোর্ডের স্ক্রুগুলো খুলে নেবেন এবং কিবোর্ড, টাচপ্যাড এগুলো ডিসকানেক্ট করে নেবেন মাদারবোর্ডের সাথে। না হলেই আপনি যদি মাদারবোর্ড অপোজিট থেকে খুলতে চান তাহলে আপনার কিবোর্ডের রিবনগুলো, ব্যাকলাইট কিবোর্ডের কানেকশন রিবন এগুলো ছিঁড়ে যাবে এবং টাচপ্যাডের রিবনটিও ছিঁড়ে যাবে। অবশ্যই কিবোর্ডটি আগে খুলে নিতে হবে। কিবোর্ডটি খোলার পরেই দেখুন আমরা খুবই ইজিভাবেই মাদারবোর্ডটি খুলে ফেললাম। এখন আমরা হালকা একটু ক্লিন করে নিব। মাদারবোর্ডটি ডাস্ট জমে গেছে, আমরা একটু ক্লিন করার পরেই মাদারবোর্ডটি টেস্ট করব। আমরা এখন র্যামটি লাগিয়ে দিলাম। র্যামটি লাগানোর পরে এখন আমরা পাওয়ার অ্যাডাপ্টার দিয়ে মাদারবোর্ডটি অন করে দেখব আমাদের মাদারবোর্ডটি শর্ট আছে কিনা। আমরা এখন পাওয়ার কানেকশন দিব। দেখুন পাওয়ার কানেকশন দিয়ে আমরা এখন ল্যাপটপের মাদারবোর্ডটি টেস্ট করব। আমরা এখন পাওয়ার প্রেস বাটনটি খুলে নিচ্ছি। প্রেস বাটনটি খোলার পরে আমরা দেখব আমাদের প্রেস বাটনের সমস্যা আছে কিনা। আমরা এখন পাওয়ার কানেকশনটি লাগিয়ে দিয়ে আমরা এখন ডিজিটাল মিটার দিয়ে টেস্ট করছি আমাদের মাদারবোর্ডটি শর্ট আছে কিনা। আমরা এখন বুঝতে পারবো আমাদের মাদারবোর্ডটি শর্ট হয়ে গেছে কিনা অথবা কোনো সার্কিট পুড়ে গেছে কিনা। আমরা এখন টেস্ট করছি, একটা একটা করে টেস্ট করে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন ডিসপ্লে কানেক্টরটি লাগিয়ে নিয়েছি। আমাদের মাদারবোর্ডে যদি পাওয়ার আসে আমরা এখন ব্যাটারি কানেকশনটি লাগিয়ে দিচ্ছি। ব্যাটারিটি লাগানোর ফলেই আমাদের মাদারবোর্ডটি ইজিলি
রান হয়ে যাবে এবং আমাদের শর্ট আছে কিনা শর্টটি বুঝতে পারবো। এখন আমরা ব্যাটারিটি লাগানোর পরে আবার পাওয়ার বাটনে প্রেস করে আমরা অন করব ট্রাই করব। দেখুন আমরা পাওয়ার কানেকশনটি শর্ট করে দিচ্ছি, আমাদের মাদারবোর্ডে পাওয়ার আসে নাই। দেখুন আমরা আবার র্যামটি খুলে আবার পাওয়ার দিয়ে ট্রাই করছি, কিন্তু আমাদের মাদারবোর্ডে পাওয়ার আসেনি। আমরা এখন মিটার দিয়ে চেক করব আমাদের পাওয়ারটি আসছে কিনা মাদারবোর্ডে। আমরা এখন পাওয়ার বাটন প্রেস লাগিয়ে দিচ্ছি। পাওয়ার বাটনটা প্রেস বাটনটি দিয়ে আমরা ট্রাই করছি আমাদের ল্যাপটপে পাওয়ার আসে কিনা। আমাদের ল্যাপটপে পাওয়ার আসেনি। মূলত আমাদের ল্যাপটপের মাদারবোর্ডটি শর্ট হয়ে গিয়েছে। এখন আমাদের মাদারবোর্ডের পাওয়ার আইসিটি রিপ্লেস করতে হবে এবং বায়োস আইসিটি রিপ্লেস করতে হবে। আমাদের পাওয়ার আইসিটি রিপ্লেস করলেই আশা করি ঠিক হয়ে যাবে এবং বায়োস আইসিটি রিপ্লেস করলেই আশা করি সম্পূর্ণ ওকে হয়ে যাবে। অবশ্যই আপনি প্রথমে এই ধরনের সমস্যাগুলো যদি হয়ে থাকে তাহলে আপনারা প্রথমে ভালো একটি কম্পিউটার হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার একটি দোকানে নিয়ে যাবেন, মার্কেটেই নিয়ে যাবেন। আপনারা তখনই খুবই অল্প টাকার মধ্যেই আপনারা নিজেই ঠিক করতে পারবেন। আপনাদের যখনই এই সমস্যাটি হবে, পাওয়ার আসবে না, তখনই আপনারা বুঝতে পারবেন আপনাদের ল্যাপটপের মাদারবোর্ডে পাওয়ার আইসিটি শর্ট হয়ে গিয়েছে, এই জন্যেই আপনাদের পাওয়ার আসেনি। আমাদের এই ল্যাপটপের মাদারবোর্ডের একটি র্যামের স্লট শর্ট হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, আমাদের পাওয়ার আইসিটা শর্ট হয়ে গিয়েছে, এই জন্যেই আমাদের ল্যাপটপটিতে পাওয়ার আসে না। আমরা এখন পাওয়ার আইসিটা রিপ্লেস করে দেখাবো আপনাদের খুবই ইজিভাবেই আমাদের ল্যাপটপটি ওকে। আপনারা এই ধরনের কাজগুলো করিয়ে নিতে পারবেন। আমাদের ভিডিও কমেন্ট সেকশনে কমেন্টস করে আমাদের জানাবেন। অবশ্যই আমরা আপনাকে রিপ্লাই দিব এবং শপের দোকানের অ্যাড্রেসটা দিব। অবশ্যই আমাদের পুরো ভিডিওটি দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আমরা খুবই ইজিভাবেই মাদারবোর্ডের পাওয়ারটি আইসিটি রিপ্লেস করেছি। দেখুন ভিউয়ার্স, আমাদের খুবই অল্প সময়ের মধ্যেই আমরা ল্যাপটপটি দেখুন ভিউয়ার্স, আমরা পাওয়ার আইসি লাগানোর পরে পাওয়ার কানেকশন দিয়ে আমরা মাদারবোর্ডটি আবার টেস্ট করছি আমাদের মাদারবোর্ডটি শর্টটি কেটে গিয়েছে কিনা, শর্টটি ঠিক হয়েছে কিনা। আমরা এখন দেখুন মিটারে দিয়ে টেস্ট করছি। আমাদের মিটারে 19.5 19.9 এমন ভোল্টেজ শো করে। আমাদের ভোল্টেজ পারফেক্ট আছে। আমাদের ল্যাপটপটি আইসি 100% ওকে হয়ে গিয়েছে। এখন আমরা মাদারবোর্ডটি ল্যাপটপে ফিটিং করব। চলুন দেখে নেওয়া যাক। আমাদের ল্যাপটপটি সম্পূর্ণভাবে ওকে হয়ে গিয়েছে। আমরা মাদারবোর্ডটি লাগিয়ে নিয়েছি। এখন আমরা ব্যাক কভারটি লাগাবো। ব্যাক কভারটি লাগিয়ে ল্যাপটপটি অন করে আপনাদেরকে দেখাবো আমরা খুবই ইজিভাবেই কাজটি সম্পূর্ণ করেছি। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পুরো ভিডিওটি দেখলেই আপনি বুঝতে পারবেন আপনাদের এই ধরনের মডেলের G3, G4, G5
এই সিরিজের এইচপি এই সিরিজের মডেলগুলোতেই পাওয়ারে প্রবলেম হয়, শর্ট হয়ে যায়, পাওয়ার আইসিগুলো শর্ট হয়ে যায়। শর্ট হওয়ার কারণেই ল্যাপটপটি ওপেন হয় না। অবশ্যই আপনি ভালো একজন হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার দিয়েই কাজটি করাবেন। আশা করি পাওয়ার আইসিটি রিপ্লেস করাবেন, আশা করি ঠিক হয়ে যাবে। খুবই হ্যালো ভিউয়ার্স, আমাদের ব্যাক কভারটি লাগানো হয়ে গিয়েছে। এখন আমরা ল্যাপটপের পাওয়ার ওপেন করে আপনাদেরকে দেখাবো আমাদের ল্যাপটপটি ওকে হয়েছে কিনা। চলুন দেখে নেওয়া যাক। আমরা এখন ল্যাপটপটি দেখুন ওপেন করে নিচ্ছি। পাওয়ার বাটন প্রেস করে আপনারা ওপেন করে নেবেন। দেখুন ভিউয়ার্স, আমাদের ল্যাপটপটি ওপেন হয়ে গিয়েছে। আমরা এখন পাওয়ার বাটন প্রেস করব। দেখুন পাওয়ার বাটন প্রেস করার সাথে সাথে আমাদের ল্যাপটপটি পাওয়ার চলে আসছে। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। থ্যাংক ইউ সো মাচ।